অনেক দেরিতে বুঝবে, আমি হারিয়ে যাওয়া মানে শুধু একটা মানুষ হারিয়ে যাওয়া নয়। তুমি হারিয়েছো সেই মানুষটা যে নিঃস্বার্থভাবে তোমার পাশে ছিল, যে চোখে শুধু তোমাকেই দেখতো, যে মন তোমার প্রতিটা না বলা কথা বোঝার চেষ্টা করত। একদিন তোমার হঠাৎ করে মনে পড়বে সেই সব দিনের কথা, যখন আমি ছিলাম। তখন হয়তো তোমার বুকের ভিতরে অদ্ভুত একটা শূন্যতা অনুভব করবে, কিন্তু তখন আমি থাকবো না। আমি চলে যাওয়ার পর তুমি ঠিকই টের পাবে এই স্বার্থপর দুনিয়াতে নিখুঁত ভালোবাসা পাওয়া কতটা দুর্বল। ভালোবাসার অভাবে, অনুভবের দারিদ্রতায় তুমি ধীরে ধীরে পুড়ে যাবে। আমি যখন ছিলাম তখন তুমি আমার শূন্যতা অনুভব করনি, কিন্তু আমি চলে যাওয়ার পর একদিন তুমি ঠিকই আমার শূন্যতা অনুভব করবে। আর সেই দিন তুমি আমাকে খুঁজে পাবে না নদীর একাকিত্বে বা পাহাড়ের বিষণ্ণতায়, কিন্তু সেই পাওয়াটা শুধু হবে অনুভবের, বাস্তবতার নয়। তখন হয়তো তুমি মনে হবে সেই সময়ে সেই দিনটা আর একবার পিছনে নেওয়া যেত, কিন্তু সময় তো আর কারোর জন্য বসে থাকে না। মানুষ যখন চুপচাপ হয়ে যায় তখন সে আর আগের মতো করে ফিরে আসে না। তুমি একদিন ঠিকই বুঝবে, ঠিকই আমাকে খুঁজবে, কিন্তু সেদিন আর ফিরে পাবে না। একটা কথা কি জানো, নারী ভালোবাসা পেলে শান্ত নদী হয়ে যায়, ভালোবেসে শাসন করলে অবুঝ বাচ্চার মতো হয়ে যায়, অবহেলা করলে হয়ে যায় রৌদ্রতাপ, কঠিন অহংকারী। নারী সব পারে, নারী আগলে রাখতে পারে, অবহেলায় রাখতে পারে, নারী বরাবরই রহস্যময়ী। আমাদের তো একসাথে থাকার কথা ছিল মৃত্যু পর্যন্ত, অথচ তুমি ক্লান্ত হয়ে গেলে, আমি হয়ে গেলাম ব্যর্থ। আমাদের দুজনের মাঝে দূরত্ব বাড়লো। তুমি ভুলে গেলে আমায়, আমি মনে রাখলাম তোমায়। আমি তোমাকে দোষ দিই না, কারণ আমি জানি দোষ ছিল সময়ের, পরিস্থিতির, বা হয়তো নিজেরই। সবকিছু ঠিকঠাক থাকার পরও কেন জানি সব এলোমেলো হয়ে গেল। দোষ দেই নিজের ভাগ্যকে, যে ভাগ্য কখনো আমাদের মনের কথা বুঝলো না। আমি চেয়েছিলাম ভালোবাসার শান্তি আর একটুখানি সুখ, কিন্তু ভাগ্য আমাকে দিল কষ্ট, একাকিত্ব আর অভিমান। আমি চেয়েছিলাম তোমাকে আমার জীবনের অংশ বানাতে, কিন্তু ভাগ্য আমাকে একা করে দিল। তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই, কারণ আমি জানি ভালোবাসা জোর করে হয় না, কিন্তু কষ্ট হয় এই ভেবে যে যদি ভাগ্য সয় হতো তাহলে হয়তো গল্পটা অন্যরকম হতো। যদি আমার গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন প্লিজ।